হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু ড্রিম ক্যাচার এডুকেশন। ড্রিম ক্যাচার এডুকেশনে তোমাদের স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? তো আমরা আলোচনা করব সর্বাধিক কিছু কমনযোগ্য প্রশ্নোত্তর নিয়ে আমাদের টার্গেট কেপি, ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল, পিএসসি এবং আপকামিং রেলওয়ে গ্রুপ ডি। আর আজকে আমরা আলোচনা করব সেট নম্বর 35 দিয়ে। তার আগে তোমাদের একটা কথা বলে দিই, আজকে সন্ধ্যা 7টার সময় আবার তোমাদের বিশ্ববিদ্যা ম্যাথ ক্লাস নিয়ে আসতে চলেছে। ঠিক আছে, তো তোমরা কাইন্ডলি ম্যাথগুলোকে ফলো করো, দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে যে কত সুন্দরভাবে তোমাদেরকে ম্যাথটা করাচ্ছে। ঠিক আছে, এত সুন্দর শর্ট ট্রিক্সে তোমাদের ম্যাথগুলো শেখাবে তোমাদের বিশ্ববিদ্যা, যে তোমরা দেখলে বুঝতে পারবে। কেমন? তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক। সম্প্রতি কোন ভারতীয় ক্রিকেটার সমস্ত রকম ক্রিকেট থেকে অবসর নিলেন? সুরেশ রায়না, আম্বাতি রাইডু, মনোজ তিওয়ারি, মুরলী বিজয়। তো সঠিক উত্তর আমরা পেয়ে যাব অপশন নম্বর এ, সুরেশ রায়না। পরবর্তী প্রশ্ন, পেটিএম কে সরিয়ে সম্প্রতি কোন কোম্পানি বিসিসিআই এর টাইটেল স্পন্সর হলো? টাটা নিও, বি গুগল পে, সি আদানি, আর ডি মাস্টার কার্ড। সঠিক উত্তর আমরা পেয়ে যাব মাস্টার কার্ড। কেমন? পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কোন খেলোয়াড় ডায়মন্ড লিগ 2022-এর ফাইনালে জয়ী হলেন? পিভি সিন্ধু, নীরজ চোপড়া, থমাস রোহলার, আর ডি জোহানসেন ভেক্টর। সঠিক উত্তর আমরা পেয়ে যাবো অপশন নাম্বার বিতে, নীরজ চোপড়া। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি ন্যাশনাল গ্রিন ট্রিবিউনাল বর্জ্য ব্যবস্থাপনার ব্যর্থতার কারণে কোন রাজ্যকে 3,500 কোটি টাকার জরিমানা করলো? পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন নাম্বার পশ্চিমবঙ্গকে 3,500 জরিমানা করেছে। পরবর্তী প্রশ্ন, কে লোকনায়ক নামে পরিচিত? লালা রাজপথ রায়, বি বাল গঙ্গাধর তিলক, সি জয়প্রকাশ নারায়ণ, আর ডি মদন মোহন মালব্য। সঠিক উত্তর জয়প্রকাশ নারায়ণ। বাল গঙ্গাধর তিলক লোকমান্য নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষের শেষ ভাইসরয়ার কে ছিলেন? লর্ড লিনলিথগো, বি লর্ড মাউন্টব্যাটেন, সি চক্রবর্তী রাজা গোপালাচারী, আর ডি ক্লিমেন্ট এটলি। তো সঠিক উত্তর আমরা পেয়ে যাব অপশন নম্বর বিতে, লর্ড মাউন্টব্যাটেন। তিনি ছিলেন পরাধীন ভারতের শেষ ভাইসরয়ার ও স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। পরবর্তী প্রশ্ন, দিল্লির কোন সুলতান বেতনের ভিত্তিতে বিরাট সেনাবাহিনী গঠন করেন? ইলতুমিস, মোহাম্মদ বিন তুগলাক, সিকান্দার লোদি, না আলাউদ্দিন খলজি। সঠিক উত্তর আলাউদ্দিন খলজি। পরবর্তী প্রশ্ন, মৌর্য যুগের বিখ্যাত শিক্ষাবিদ চাণক্য বা কৌটিল্য কোন শিক্ষা কেন্দ্রের সাথে যুক্ত ছিলেন? তক্ষশিলা, নালন্দ, বিক্রমাশীল, মহাবিহার, না বৈশালী। সঠিক উত্তর তক্ষশিলা। কেমন? পরবর্তী প্রশ্ন, কোন চোল রাজা সর্বপ্রথম সিংহল বা শ্রীলঙ্কা দখল করলেন? প্রথম আদিত্য, রাজা রাজারাজ, রাজেন্দ্র চোল, না বিজয়ালয়। তো সঠিক উত্তর অপশন নম্বর বিতে, রাজা রাজরাজ। পরবর্তীকালে তার পুত্র রাজেন্দ্র চোল সমগ্র শ্রীলঙ্কা নিজের আয়ত্তে আনেন। পরবর্তী প্রশ্ন, দুগ্ধ উৎপাদনে বিশ্বে ভারতের স্থান কততম? প্রথম, দ্বিতীয়, তৃতীয় আর চতুর্থ। তো সঠিক উত্তর অপশন নম্বর এতে, প্রথম স্থান। ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে কোথা থেকে কোথায় বিস্তৃত? মস্কো থেকে ভ্লাদিভস্টক, বি সেন্ট পিটার্সবার্গ থেকে ভ্লাদিভস্টক, সি মস্কো থেকে সেন্ট পিটার্সবার্গ, আর ডি সেন্ট পিটার্সবার্গ থেকে ক্রাসনিওয়াস।
সঠিক উত্তর সেন্ট পিটারবার্গ থেকে ভ্লাদিভস্তক পর্যন্ত বিস্তৃত। পরবর্তী প্রশ্ন, আয়তনের দিক থেকে ভারতের দ্বিতীয় বৃহত্তম রাজ্য হলো উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র না রাজস্থান? সঠিক উত্তর মধ্যপ্রদেশ। কেমন? উত্তরপ্রদেশ হলো জনসংখ্যার প্রথম, মহারাষ্ট্র জনসংখ্যায় দ্বিতীয়, রাজস্থান হলো আয়তনে প্রথম। ঠিক আছে। ভুটানের সাথে ভারতের মোট কতগুলো রাজ্য সীমানা আছে? 3, 5, 4 না দুটা? দুইটি। সঠিক উত্তর 4টি রাজ্য আমাদের ভুটানের সাথে আছে, সংলগ্ন আছে। এই 4টি রাজ্য হলো সিকিম, পশ্চিমবঙ্গ, অরুণাচল প্রদেশ ও আসাম। পরবর্তী প্রশ্ন, কৃষ্ণ মৃত্তিকায় কিসের চাষ ভালো হয়? তুলা, আখ, চা না কফি? তো সঠিক উত্তর তুলা। কৃষ্ণ মৃত্তিকা রেগুন মৃত্তিকা নামেও পরিচিত। কেমন? পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধান অনুযায়ী নিচের কোনটি একটি মৌলিক অধিকার নয়? রাইট টু ইকুয়ালিটি, সাম্যের অধিকার, রাইট টু ফ্রিডম স্বাধীনতার অধিকার, রাইট টু প্রপার্টি সম্পত্তির অধিকার, রাইট টু এগেনস্ট এক্সপ্লোইটেশন? তো সঠিক উত্তর হলো অপশন নম্বর সি, সম্পত্তির অধিকার। রাইট টু প্রপার্টি সম্পত্তির অধিকার নয় সংবিধানে। পরবর্তী প্রশ্ন, কে রাজ্যের মুখ্যমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান? এ রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, হাইকোর্টের প্রধান বিচারপতি না রাজ্যের গভর্নর? সঠিক উত্তর বিতে, রাজ্যের গভর্নর। পরবর্তী প্রশ্ন, বিশ্ব ব্যাংক বা ওয়ার্ল্ড ব্যাংক কত সালে স্থাপিত হয়? 1945, 1948, 1995 না 1946? সঠিক উত্তর 1945 সালে। এর পূর্ববর্তী নাম ছিল আইবিআরডি, ইন্টারন্যাশনাল ব্যাংক অফ রিকনস্ট্রাকশন অ্যান্ড ডেভেলপমেন্ট, এবং এদের সদর দফতর হলো ওয়াশিংটন ডিসি। পরবর্তী প্রশ্ন, চাহিদা বা ডিমান্ড তৈরির জন্য প্রয়োজন প্রোডাকশন, প্রাইস, ইনকাম না ইম্পোর্ট? তো সঠিক উত্তর হলো প্রোডাকশন। পরবর্তী প্রশ্ন, ভারত সরকার আয়ের একক বৃহত্তম উৎস হলো ডিরেক্ট ট্যাক্স, কাস্টম ডিউটিস, ডিফিসিটি ফাইন্যান্সিং আর ডি ইউনিয়ন এক্সাইজ ডিউটিস? তো সঠিক উত্তর হলো ইউনিয়ন এক্সাইজ ডিউটিস। পরবর্তী প্রশ্ন, জলীয় বাষ্প সঞ্চিত তাপ হলো এ স্পেসিফিক হিট বা আপেক্ষিক তাপ, লেটেন্ট হিট বা নীল তাপ, অ্যাবসোলিউট হিট আর রিলেটিভ হিট? তো সঠিক উত্তর হলো অপশন নম্বর বি, নীল তাপ। পরবর্তী প্রশ্ন, সৌরজগতের বৃহত্তম উপগ্রহ গ্যানিমেড কে আবিষ্কার করেন? এ লিওনার্দো দা ভিঞ্চি, কেপলার, গ্যালিলিও আর কোপারনিকাস? তো সঠিক উত্তর গ্যালিলিও। এটি বৃহস্পতি গ্রহের উপগ্রহ। পরবর্তী প্রশ্ন, বৃক্কের কার্যগত একক হলো নিউরন, গ্লোমেরুলাস, বৃক্কীয় কোষ, নেফ্রন? সঠিক উত্তর অপশন নম্বর ডিতে, নেফ্রন। পরবর্তী প্রশ্ন, এইডস রোগের কারণ হলো প্রোটোজোয়া, ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক? তো সঠিক উত্তর হলো অপশন নম্বর বিতে, ভাইরাস। এইডসের পুরো নাম হলো অ্যাকুয়ার্ড ইমিউনো ডিফিসিয়েন্সি সিনড্রোম? পরবর্তী প্রশ্ন, কোন ধাতুর প্রকৃতিতে মুক্ত অবস্থায় পাওয়া যায়? তামা, লোহা, জিঙ্ক না সীসা? সঠিক উত্তর সীসা। পরবর্তী প্রশ্ন, কোন মৌলের আয়োনাইজেশন এনার্জি সর্বাধিক? হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম না সোডিয়াম?
সঠিক উত্তর বিতে, হিলিয়াম। পরবর্তী প্রশ্ন, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বা আইএমএফ এর প্রথম ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর কে? এ গীতা গোপীনাথন, বি ক্রিস্টালিনা জর্জিয়েভা, সি ক্রিস্টিন ল্যাগার্ড, আর ডি ডেভিড মালপাস। তো সঠিক উত্তর হলো গীতা গোপীনাথন। ইনি একজন ভারতীয় বংশোদ্ভূত মহিলা। পরবর্তী প্রশ্ন, কোন বিষয়ে নোবেল পুরস্কার আলফ্রেড নোবেলের ডায়নামাইট আবিষ্কারের প্রাপ্ত টাকা থেকে দেওয়া হয় না? এ চিকিৎসা বিজ্ঞান, সাহিত্য, শান্তি না অর্থনীতি? তো সঠিক উত্তর হলো অর্থনীতিতে। 1969 সালে থেকে অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন, নিচের কে সর্বপ্রথম ভারতরত্ন প্রাপক নন? এ চক্রবর্তী রাজা গোপালাচারী, সিভি রামন, রাজেন্দ্র প্রসাদ, আর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণা? সঠিক উত্তর সি রাজেন্দ্র প্রসাদ। বাকি তিনজন প্রত্যেকে 1954 সালে সর্বপ্রথমবার ভারতরত্ন প্রাপক। পরবর্তী প্রশ্ন, জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? 10 ফেব্রুয়ারি 1920, 10 ডিসেম্বর 1919, 10 জানুয়ারি 1920 না 1 জানুয়ারি 1918? তো সঠিক উত্তর হলো অপশন নম্বর বি, 10 ডিসেম্বর 1919। প্রথম বিশ্বযুদ্ধে অবসানের পর বিশ্ব শান্তি স্থাপনের উদ্দেশ্যে প্যারিস শান্তি চুক্তির মাধ্যমে এটি নির্মিত হয়। পরবর্তী প্রশ্ন, এবং এটি আমাদের শেষ প্রশ্ন, গ্রিন পার্ক স্টেডিয়াম কোথায় অবস্থিত? কানপুর, মুম্বাই, দিল্লি না নাগপুর? সঠিক উত্তর এতে, কানপুর। এটি একটি ক্রিকেট স্টেডিয়াম। তো আজকের মতন এখানে 30টি প্রশ্ন আমরা শেষ করলাম। সেশনটি তোমাদের কেমন লাগলো? সেশনটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে, এবং আজকে বিকেল 7টার সময় যে তোমাদের জন্য বিশ্ববিদ্যা ম্যাথ ক্লাস আনতে চলেছে সেটা তোমরা অবশ্যই অ্যাটেন্ড করো। করলে তোমাদের দেখো তোমরা ভালো লাগবে, তোমাদের এত সুন্দরভাবে বোঝাবে তোমাদের বিশ্ববিদ্যা, যে তোমরা প্রতিটা পরীক্ষার জন্য যদি বিশ্ববিদ্যার ক্লাসগুলো কন্টিনিউ করো তাহলে আমি আশা করছি তোমরা এত সুন্দরভাবে অঙ্কগুলো শিখে যাবে যে কোনোদিনও ভুলবে না। আর ভবিষ্যতে তোমরা যত পরীক্ষায় দেবে সেগুলোতে সব তোমাদের খুব সুন্দরভাবে এক্সামগুলো ক্র্যাক করতে পারবে ম্যাথগুলোকে। কেমন? তো আজকের মতন এখানেই আমরা সেশনটা শেষ করলাম। ধন্যবাদ।